প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে একটি চমৎকার সুন্দর ওয়াটার হিটার তৈরি করে দেখাবো কম বিদ্যুৎ খরচে কিভাবে খুব তাড়াতাড়ি ওয়াটার হিটার, এবং এটি একটি সেফটি ওয়াটার হিটার। তো এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন কম্পিউটারের যে ক্যাসিং থাকে, পিসির যে ক্যাসিং এর সাথে এ ধরনের কুলার এর একটা ইয়ে থাকে। তো এটা আমি এখান থেকে নিয়ে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ফ্যানের কাভার। এটি ইলেকট্রনিক্সের দোকানে পাওয়া যায় 30-35 টাকা দাম। সাথে আমরা ব্যবহার করব একটি কয়েল। এই কয়েলটি আপনারা পুরাতন রাইস কুকারের মধ্যে পেয়ে যাবেন। এই কয়েলটি পুরাতন রাইস কুকারের মধ্যে থাকে। এটা হচ্ছে 40 ওয়াটের একটি কয়েল। এটি খুব তাড়াতাড়ি অনেক গরম হয় এবং এটা অনেক বিদ্যুৎ সাশ্রয়ী। আর এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা হিট সিন। এটা হচ্ছে আপনারা এলইডি লাইটের ভিতরে পেয়ে যাবেন। তো এই সকল জিনিসের মাধ্যমে আজকে আমি আপনাদেরকে একটি ওয়াটার হিটার তৈরি করে দেখাবো। তো চলুন শুরু করা যাক।